আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে খুব দ্রুত কিভাবে চিকেন খিচুড়ি রান্না করা যায় সেটি দেখাবো। আসুন শুরু করা যাক। আমি একটি পাতিল নিয়েছি, আপনার এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ ভাজতে গিয়ে যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো মাংস দিয়ে দিব। এরপর মাংসকে ভালো করে কষাতে থাকব। মাংস কষানোর এক পর্যায়ে আপনার এলাচ, দারচিনি এবং লবঙ্গ আমি দুটো করে দিয়ে দিয়েছি, আপনারা ব্যবহার করবেন। এখন আসুন, আমি এখানে মুগ ডাল ইউজ করব। এখন আসুন, আপনার আদা রসুন বাটা দিয়ে দিব এই পর্যায়ে। এরপর আপনার ব্লেন্ডার করে রাখা ছিল আমার কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখেছিলাম। এখন কাঁচামরিচ ইউজ করব। হালকা কষানো হয়ে গেলে এখন আসুন, খুবই অল্প পরিমাণ চিনি ইউজ করব। এখন আপনার টক দই দিয়ে দিব। আমি এখানে 5 চামচ টক দই দিয়েছি, আপনারা পরিমাণ মতো টক দই দিয়ে দিবেন। এবার আসুন, আপনার মশলাগুলো দেওয়ার পালা। আমি একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আপনারা পর্যায়ক্রমে দিয়ে দিন, দিয়ে ভালো করে মাংস কষিয়ে নিন। মাংস কষানো হয়ে গেলে এখন আসুন, আমার পোলাওর চাল দিয়ে দিচ্ছি। আপনার মূলত এই খিচুড়িটা আমি পোলাওর চাল দিয়ে রান্না করব। এখন পোলাওর চাল দেওয়ার পরে আপনারা ভালো করে আরেকবার পোলাওর চাল কষিয়ে নিন। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। দেখুন, আমার চাল কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব। দেখুন, 15 থেকে 20 মিনিট পর আমি খিচুড়ি নামিয়ে এনেছি। দেখুন, আমার খিচুড়ি হয়ে গিয়েছে। এভাবেই খুব সহজে আপনার রান্না করতে হয় চিকেন খিচুড়ি। ধন্যবাদ সবাইকে।